হ্যাঁ অমনি করে গা মুছতে হয়। হ্যাঁ দারুণ হয়েছে গা মোছাটা। আজকে সবাইকে দেখাতে হবে গুড়িয়া কি সুন্দর গা মোছে, দেখো। দারুণ দারুণ দারুণ। এবার ওদিকটা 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 এদিকটা হয়ে গেছে। হ্যাঁ এবার ওদিকটা ওদিকটা, হ্যাঁ ওদিকে যাও। হ্যাঁ বাহ, কথা শুনে দেখো মেয়েটা কি সুন্দর। হ্যাঁ কত ধুলো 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 ধুলো। এদিকে আয়, আবার মোছ, আবার গা মোছ, ভালো করে মোছ। হ্যাঁ একদম সুন্দর করে এদিকে সরায়, সরে এসে মোছ। হ্যাঁ আমাকে আবার সুন্দর করে মোছাতে হবে তোকে। দেখ এই দিকটা পরিষ্কার আছে, হ্যাঁ এইখানটা, হ্যাঁ বাহ, পরিষ্কার জায়গাটাতেই গা মুছতে। হ্যাঁ মুখটা গুড়িয়া ধুলো মাখাবি না মুখে। কিরকম বদমাইশ দেখো, ব্যাঙের মতো পড়ে রইলো।